বাচ্চাদের জ্বর সর্দি কাশি তো লেগেই থাকে, আর সিজন চেঞ্জের সময় তো এটা আরও মারাত্মক হয়। আর গরমকাল বলে এখনও কিন্তু কম ভোগান্তি পোহাতে হচ্ছে না বাবা মাদের। বাচ্চাদের সর্দি কাশি জ্বর পেট খারাপ এগুলো লেগেই থাকে। তো আজকে আমি সর্দি কাশির জন্য খুব ভালো একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। মাত্র 2টো ইনগ্রিডিয়েন্টস লাগবে আর ম্যাজিক্যাল কাজ করবে। তো চলো একটু দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, রূপকথার আরেকটি নতুন ভিডিওতে কেয়ারিং মা বাবাদের অনেক অনেক স্বাগত। তোমরা দেখো এখানে আমি তুলসী পাতা নিয়েছি। তোমাদের বাড়িতে তুলসী গাছ তো নিশ্চয়ই থাকবে, সেখান থেকে কয়েকটা পাতা ছিঁড়ে নাও। আর এইটাই কিন্তু ভীষণ ভালো কাজ করবে বাচ্চাদের এই গরমকালের যে সর্দি কাশির সমস্যা সেটা থেকে দূর করতে। তো আমি দেখো এখান থেকে তুলসী পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আর তারপর যেটা করব, ভালো করে না ধুয়ে নিতে হবে। একদম কোনো রকম ধুলো বালি ময়লা যেন না থাকে সেটা কিন্তু মাথায় রাখতে হবে, ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখো আমি মধু ইউজ করছি। এই রেমেডিটার মানে সবথেকে ইম্পর্টেন্ট দুটো ইনগ্রিডিয়েন্টস, তো দুটো ইনগ্রিডিয়েন্টসে কিন্তু ঠিকঠাক হতে হবে। মধুটাও কিন্তু ভালো কোয়ালিটির হতে হবে। আমি কিছু আমার পছন্দের ব্র্যান্ড আমি নিচে ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে মেনশন করে দেবো, যাদের কোয়ালিটি ভীষণ ভালো, আমি অনেক দিন ধরে ইউজ করেছি। তোমরা ডেসক্রিপশন বক্স চেক করতে একদমই ভুলো না। তো ভালো করে না তুলসী পাতাগুলোকে ধুয়ে নেওয়ার পর এটাকে না এরকম হামানদিস্তা যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটাতে ভালো করে থেতো করে নেবে। থেতো করার সময় না সামান্য একটুখানি জল অ্যাড করতে পারো যদি মনে হয় যে রসটা বেরোচ্ছে না। তো জল যেই অ্যাড করবে না, খুব সহজে কিন্তু দেখবে তুলসীর রসটা তুমি একটা চামচে কালেক্ট করতে পারছো, ঠিক আছে? তো এইভাবেই না দেখো আমি অনেকটা কিন্তু তুলসী পাতার রস আমি এই চামচের মধ্যে জোগাড় করে নেব। জল দেওয়ার জন্য কিন্তু তুলসী পাতা থেকে অনেকটাই রস কিন্তু বেরিয়েছে। এইবার এই রসটাকে ডিরেক্টলি কিন্তু আমরা বাচ্চাদেরকে দেবো না। এর মধ্যে অনেক সময় থাকে অনেক অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস থাকে, অনেক সময় অনেক ব্যাকটেরিয়া থাকে, যেগুলো বাচ্চাদের ডিরেক্টলি স্টমাকে গেলে কিন্তু ওদের অ্যালার্জি বা ইনফেকশন হতে পারে। তো সেই জন্য আমরা কি করব, এটাকে গ্যাসে একটুখানি গরম করে নেব। তাতে যেই ব্যাকটেরিয়াগুলো ক্ষতিকারক সেগুলো কিন্তু আরামসে ওই হিটে মরে যাবে। আর এরপর এর গুণ কিন্তু কোনোভাবে নষ্ট হবে না, কারণ তুলসীর কিন্তু খুব স্ট্রং মেডিসিন এফেক্ট থাকে, তো সেটা কিন্তু খুব সহজে নষ্ট হয় না। 2-4 সেকেন্ড গ্যাসে এরকম রাখার পর কিন্তু এটা একদম গরম হয়ে যাবে। আর তারপর এটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে, একটু না পুরোপুরি ঠান্ডা হতে দিতে হবে। আর ততক্ষণ আমি দেখো এখানে চামচের মধ্যে মধু নিয়ে নিচ্ছি। মধু খুব ইম্পর্টেন্ট একটা ইনগ্রিডিয়েন্টস। এটা কিন্তু এই সর্দি কাশি পেটে যদি কোনো রকম ইনফেকশন থাকে তো সেই জায়গাগুলোকে রিকভার করতে বা কিওর করতে ভীষণভাবে হেল্প করবে। এবার চলো তোমাদেরকে বলি যে কতটা পরিমাণ তোমরা দেবে। আমি দেখো এখানে এই ছোট যে চামচগুলো যেগুলো ডেইলি লাইফে আমরা ইউজ করি ওই চামচেরই মেজারমেন্ট দেখাচ্ছি। হাফ চামচ মতো আমি তুলসীর রস নিয়ে নিয়েছি। তুলসীর রসটা যেন কোনোভাবে গরম না থাকে সেটা কিন্তু মাথায় রাখবে, একদম নর্মাল হয়ে যাবে। তারপর ভালো করে এটাকে মিক্স করবে। আর হাফ চামচের থেকে ধরো সামান্য একটু বেশি আমি মধু নিয়ে নিয়েছি। ভালো করে দুটো ইনগ্রিডিয়েন্টস না মিক্স করতে হবে, ঠিক আছে? এইবার যেটা করতে হবে, এই মিক্সিংটা তুমি তো বাচ্চাদেরকে খাওয়াতে যাও, হয়তো বা ওদের একটুখানি অদ্ভুত মানে স্বাদ লাগতে পারে। তো সেই জন্য না এর মধ্যে একটুখানি 1 চামচ মতো একটু জল অ্যাড করে দেবে। ভালো করে মিক্স করবে। এটা ধরো এরকম ছোটো চামচের 2 চামচ মতো হবে। তো সেই 2 চামচটা তোমরা বাচ্চাদেরকে সকালবেলা অথবা বিকেলবেলা তোমরা যে কোনো সময় দিতে পারো, কিন্তু রাত্রেবেলা আমি বলবো দিও না, কারণ এই তুলসী পাতাতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো থাকে সেগুলো রাত্রেবেলা হয়তো বাচ্চাদেরকে স্টমাক আপসেট করতে পারে। তো সেই জন্য রাত্রেবেলাটা অ্যাভয়েড করো, সকালবেলার দিকে অথবা বিকেলবেলার দিকে তোমরা দিতে পারো। যখন বাচ্চার খুব সর্দি কাশির সমস্যা থাকবে সেই সময় তোমরা এটা 2বার করে করো, ভীষণ ভালো কাজ করবে। আমি গিরিকার ক্ষেত্রে মাত্র 2 দিন ইউজ করেছি, তাতেই গিরিকার সর্দি কাশি সেগুলো অনেকটাই কিওর হয়ে গেছিলো। তো এই জন্যই বলছি তোমরা অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। তো সেকেন্ড রেমেডি আমি তোমাদের সাথে এবার শেয়ার করব, সেটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে। এই দুটো রেমেডি একসাথে ট্রাই করতে হবে যখন বাচ্চার প্রচণ্ড সর্দি কাশি লেগে রয়েছে, তোমরা ডাক্তারের পেছনে দৌড়াদৌড়ি করছো, সেই সময় না বাড়ির এই ছোট্ট হালকা টোটকাগুলো না ইউজ করে দেখো, এগুলো ভীষণ ভালো কাজ করে। তো দেখো এখানে আমি স্টিম দেওয়ার জন্য রেডি করে নিয়েছি। তোমরা ইলেকট্রিক কেটেল বা যে কোনো কিছু যা আছে তোমাদের কাছে সেটা ইউজ করতে পারো, যাতে খুব বেশি কষ্ট না হয়,
প্রচণ্ড হিট যেন না আসে। আর তার জন্য দেখো আমি ভালো করে জল গরম করে এই পাত্রে নিয়ে নিয়েছি, আর একটুখানি কর্পূরের মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই সামান্য। এটা দেশি কর্পূর, এটা অ্যামাজনে অ্যাভেলেবেল, ভীষণ ভালো কোয়ালিটির, এটা কোনো কেমিক্যালের মধ্যে মিক্স করা নেই। এই ধরনের কর্পূর হলে খুব তাড়াতাড়ি কাজ করবে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি জোয়ান, যেটা আমরা খাওয়াতে মানে রেসিপিতে ইউজ করি সেই জোয়ান। এটা কিন্তু ব্রিদিংয়ের যে প্রবলেম বাচ্চাদের হয়ে রয়েছে, তুমি অনেক কিছু ট্রাই করেছো, কিছুতেই সর্দি কাশি কমাতে পারছো না, তাহলে একবার এই রেমেডিটা ট্রাই করো, এটা ভীষণ ভালো কাজ করবে। আমি দেখো গিরিকাকে না একটুখানি যেই বাটিতে আমি গরম জলটা নিয়েছি এটা একটু দূরে নিয়েছি, দূরে রেখেছি, আর হালকা হালকা উষ্ণ যে ধোঁয়াটা বেরোবে সেটাকে এরকম বিছনার চাদর বা কিছু যদি থাকে বড় মতো, যেখানে অনেকটা সময় ধরে কিন্তু এই ব্রিদে মানে ওরা নিঃশ্বাসটা নিতে পারবে, এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করতে হবে, কারণ অনেকক্ষণ ধরে এই গরমের মধ্যে ওদেরকে স্টিম নেওয়ানোটাও কিন্তু খুব ডিফিকাল্ট। তো একবার 2 মিনিট করে নেবে, একটু ছেড়ে দেবে, আবার নেবে, এরকমভাবে না তোমরা কন্টিনিউ যদি 5 মিনিট বা 10 মিনিট নিতে পারো আর দিনে 2বার এটা ট্রাই করতে পারো, তাহলে এটা ভীষণ ভালো কাজ করবে। তো অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে আমাকে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।